এই পাখিটা আমাদের ঘরে পাখি বলে এটা শুধু রেড স্টিক মেকআপ রেড গ্রিন মেকআপ এটা সালফার নাকা নাকা ওটা খাও এই দিনে নামাজ পড়তে নামাজ কথা বলে বসে আছে সব থেকে সারা আমি কি পাই আমরা সিরাজ যেটা পুরো আছে ওইটা যেটা পাশে বাড়ি রোজই দাও মুড়ি চোখে দিতে পারবে